নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো সয়ানা ডাঁটা, আলু আর বড়ি দিয়ে একটি পাতলা ঝোল, যেটি এই গরমে খাওয়া খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে আর খুব অল্প উপকরণে তৈরি হয়ে যায়। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। সয়ানা ডাঁটা নিরামিষ ঝোল বানানোর জন্য প্রথমে সয়ানা ডাঁটা আর আলুটাকে ভেজে নেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরষের তেল দিয়ে দিলাম। প্রথমে আলুগুলি দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে দেব। আলুটা আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। দিয়ে দিলাম অল্প লবণ। এবারে কেটে রাখা সয়ানা ডাঁটাগুলো ওতে দিয়ে দেবো। এখানে 1 ইঞ্চির মতো আদাকে টুকরো করে কেটে নিয়েছি, এটা বেটে নেব। আর কিছু টমেটো যে নিয়েছিলাম, টমেটোগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। মাঝের সফট অংশটা ফেলে দেবো। আরও কিছুটা তেল দিয়ে দেব। গরম হয়ে গেছে, এবারে বড়িগুলো ভেজে নেব। এটি সম্পূর্ণ একটি নিরামিষ পদ, তাই যেদিন আমরা নিরামিষ খাই অনায়াসে সয়ানা ডাঁটার ঝোল এইভাবে বানিয়ে নিতে পারি। বড়িগুলি ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নেব। এবারে এই তেলের মধ্যে দিয়ে দিলাম 2টি শুকনো লঙ্কা, কালো জিরা 1 চামচ, তেজপাতা, ভালো করে ভেজে নিয়েছি। এবারে যে টমেটোটা কেটে রেখেছিলাম টমেটোটা দিয়ে দিলাম। টমেটোর মধ্যে দিয়ে দিলাম অল্প লবণ। লবণটা দিয়ে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে। লবণ দিলে টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। একটু ঢেকে দেব। টমেটোটা নরম হয়ে গেছে। যে আদাটা নিয়েছিলাম বেটে নিয়েছি দিয়ে দেব। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1/2 চামচ জিরে গুঁড়ো, 1/2 চামচ ধনের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। দিয়ে দিলাম অল্প একটু চিনি। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম অল্প একটু জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভেজে রাখা আলু আর সজনে ডাঁটা দিয়ে দেব। যেহেতু আলু আর সজনে ডাঁটা আগে থেকে ভেজে নিয়েছিলাম, তাই খুব বেশি জল দেব না, আগে থেকে সেদ্ধ হয়ে আছে। অল্প একটু জল দিয়ে দেব।
ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ঢেকে দেব। ঝোল ভালোভাবে ফুটে গেছে, দেখে নেবে এবারে আলুগুলি সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে। আর ওপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো 2টি। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।